हाय नमस्कार बंधु गुड मॉर्निंग चंदन मल्लिक तुम्हारा देखो हमार यूट्यूब चैनल तुम्हारे सकल के स्वागत बंधुरा तुम्हारा केमन आछो आशा करछि तुम्हारा सकले खूब भालो आछो आमिओ खूब भालो आछि। बंधुरा आज के आलोच्य टपिक जेनरल इंग्लिश। आज के जेनरल इंग्लिश ओपर 30 क्वेश्चन तुम्हारे संगे खूब सुंदर आलोचना करब तुम्हारे बोझान चेष्टा करब। तो बंधुरा तुम्हारा अवश्य शेष पर्यंत मन दिए भालो करे सुनबे और देखबे तबे किन्तु तुम्हार प्रत्येक क्वेश्चन भालो करे बुझते पारबे। यदि बुझते पारो भालो लागे अवश्य एक लाइक करे जानाबे, खराब लागले डिसलाइक करे देबे, कोनो किछु बलार थाकले अवश्य कमेंट बक्से कमेंट करबे। बंधुरा आमि चाइ आमार पश्चिमबंगेर प्रत्येकटा भाई बोनके पश्चिमबंगेर प्रत्येकटा बंधु बान्धबीके साहाय्य करते। यदि तुम्हार सत्यि भिडियो भालो लागे अवश्य शेयर करते भुलबे ना। तो चलो शुरू करछि, देखे नाओ। बंधुरा देखो जेनरल इंग्लिश। तो बंधुरा ये पूरा टॉपिकटा आमी कर्मक्षेत्र पेपर थेके नियेछि, तोमादेर संगे शेयर करछि, सुतरां समस्त क्रेडिट कर्मक्षेत्र पेपारे। बंधुरा ये जेनरल इंग्लिशटा शुधुमात्र ओखाने देया छिलो बैंकेर एग्जामेर जन्य, किन्तु तोमरा जे समस्त कम्पिटिटिव एग्जामेर जन्य प्रिपारेशन निच्छो तादेर जन्य भीषण इम्पर्टेंट। ओके तो देखो शुरू करछि। डिरेक्शन 1-5, रीड द गिविन पैसेज केयरफुली एंड आंसार द फलोइंग क्वेश्चन। तो ये बला आज एक पैसेज आज, तो पैसेज भलोक मन दिए पढ़ते बोले एर नीचे किछु कोश्चन आज पैसेज थे से कोश्चनगुल्लो अटेंड करते बोले। तो शुरू करछि देखो पढ़ा। ह्वाट इज इमिडिएटलि निडेड टूडे इज द एस्टाब्लिशमेंट अफ ए वर्ल्ड गवर्नमेंट और एन इंटरनैशनल फेडारेशन अफ मैनकाइंड। तो कि बला आज अविलम्बे प्रयोजन, जा आज अविलम्बे प्रयोजन ता हलो एक विश्व सरकार व मानवजातर एक आंतर्जातिक फेडारेशन प्रतिष्ठा करा। इट इज द अटमोस्ट नेसेसिटी अफ द वर्ल्ड टूडे and all those persons who wish to see all human beings happy and prosperous naturally feel it keenly। eti ajker bisher ottonto proyojonita ebong sei somosto byakti jara somosto manuske sukhi o somiddho dekhte chai tara shabhabik bhabei etike tibbo bhabe onubhob kore। of course at times we all feel that many of our problems of our political social cultural life would come to an end if there were one government all over the world। অবশ্যই মাঝে মাঝে আমরা সবাই অনুভব করি যে আমাদের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের অনেক সমস্যার অবসান ঘটবে যদি সারা পৃথিবীতে একটি সরকার থাকত। ট্রাভেলার্স, বিজনেসম্যান, সিকার্স অফ নলেজ অ্যান্ড টিচার অফ রাইচাসনেস নো ভেরি ওয়েল দ্যাট গ্রেট ইম্পেডিমেন্টস অ্যান্ড অবস্ট্রাকশনস আর ফেসড বাই দেম হোয়েন দে পাস ফ্রম ওয়ান কান্ট্রি টু অ্যানাদার, এক্সচেঞ্জ গুডস, get information and make an effort to spread their good gospel among their fellowmen। तो ये बला आछे भ्रमणकारी, व्यवसायी, ज्ञान सन्धानी एवं धार्मिकतार शिक्षक खूब भलोभवे जानें जे तारा जखन एक देश थेके अन्य देशे जाए पण्य बिनिमय करे, तथ्य पाए एवं तादेर सहकर्मीदेर मध्ये तादेर भलो सुसमाचार छड़िए देवार प्रचेष्टा करे, तखन तादेर बड़ो बाधा एवं बाधार सम्मुखीन होते हय। इन द पास्ट रिलिजियस सेक्टस divided one set of people against another, color of the skin or construction of the body set one against the other। এখানে বলা আছে প্রাচীন অতীতে ধর্মীয় সম্প্রদায়গুলো এক গোষ্ঠীকে অন্যের বিরুদ্ধে বিভক্ত করেছিল, গায়ের রং বা দেহের নির্মাণ একের বিপরীতে অন্যদেরকে ভাগ করেছিল। বন্ধুরা এরপরে আমরা এই প্যাসেজটি থেকে কোশ্চেনগুলো আলোচনা করছি। फर्स्ट क्वेश्चन नम्बर 1, ह्वाट इज द अर्जेंट नीड अफ द वर्ल्ड टूडे। ह्वाट इज द अर्जेंट नीड अफ द वर्ल्ड टूडे मान ये देखना आज विश्व जरूरी प्रयोजन की। तो ऑप्शन बी इज द राइट आंसर, द एस्टैब्लिशमेंट अफ ए वर्ल्ड गवर्नमेंट, विश्व सरकार प्रतिष्ठा करा आज के जरूरी प्रयोजन। ह्वाट इज द अर्जेंट नीड अफ द वर्ल्ड टूडे, द एस्टैब्लिशमेंट अफ ए वर्ल्ड गवर्नमेंट। नेक्स्ट क्वेश्चन नम्बर 2, इन द पास्ट रिलिजियस सेक्ट्स divided one set of people from another। In the past religious sects divided one set of people from another। অতীতে ধর্মীয় সম্প্রদায়গুলিতে একদল লোককে আরেক দল থেকে বিভক্ত করে, অতীতে ধর্মীয় সম্প্রদায়গুলো একদল লোককে অন্য দল থেকে পৃথক করে। Question 3, what was the factor that set one man against another, what was the factor that set one man against another। এর মানেটা দেখে নাও, কোন জিনিসটি একজন মানুষকে অন্যের বিরুদ্ধে দাঁড় করেছিল। অপশন ডি ইজ দ্য রাইট আনসার, কালার অফ দ্য স্কিন অ্যান্ড কনস্ট্রাকশন অফ দ্য বডি, মানে গায়ের রং এবং শরীরের গঠন। হোয়াট ওয়াজ দ্য ফ্যাক্টর দ্যাট সেট ওয়ান ম্যান এগেনস্ট অ্যানাদার,
কোন জিনিসটি একজন মানুষকে অন্যের বিরুদ্ধে দান করেছিল? অপশন ডি ইজ দ্য রাইট আনসার, কালার অফ দ্য স্কিন অ্যান্ড কনস্ট্রাকশন অফ দ্য বডি, গায়ের রং বা শরীরের গঠন। নেক্সট কোশ্চেনটা ভালো করে বুঝবে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর। দ্য পিপল হু ফেস ইম্পিডিমেন্টস অ্যান্ড অবস্ট্রাকশন হুইন দে পাস ফ্রম ওয়ান কান্ট্রি টু অ্যানাদার, বলছে যে সমস্ত লোকজন এক দেশ থেকে অন্য দেশে যায় তারা যে সমস্ত বাধার সম্মুখীন হয় অ্যান্ড ডু এ লট অফ গুড জব এবং যারা ভালো কাজকর্ম করে তারা কারা, আর অল দ্য ফলোয়িং অ্যাকসেপ্ট, মানে তারা নিচে দেওয়া আছে কিন্তু কোন লোকটি এই ধরনের কাজ করে না। অপশন এ ইজ দ্য রাইট আনসার, এম্পায়ার বিল্ডার্স, মানে এম্পায়ার বিল্ডাররা মানে কোনো রকম বাধার সম্মুখীন হয় না কিন্তু যারা এক দেশ থেকে অন্য দেশে যায়, যেমন ট্রাভেলার বলতে পারো, টিচার অফ রাইচাসনেস, সিকার অফ নলেজ, এই সমস্ত ব্যক্তিরা বাধার সম্মুখীন হয়, বাকি এম্পায়ার বিল্ডার্সরা বাধার সম্মুখীন হয় না। অপশন এ ইজ দ্য রাইট আনসার। কোশ্চেন ফাইভ, দ্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল অফ দ্য প্যাসেজ মে বি, দ্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল অফ দ্য প্যাসেজ মে বি, প্যাসেজটির উপযুক্ত শিরোনাম হতে পারে। অপশন সি ইজ দ্য রাইট আনসার, দ্য নিড অফ ওয়ার্ল্ড গভর্নমেন্ট, বিশ্ব সরকারের প্রয়োজন। দ্য নিড অফ ওয়ার্ল্ড গভর্নমেন্ট, বিশ্ব সরকারের প্রয়োজন ইজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল অফ দ্য প্যাসেজ। ডিরেকশন সিক্স টু এইট, ফাইন্ড আউট দ্য সুটেবল সিনোনিমস অফ দ্য গিভেন ওয়ার্ডস, একটা করে ওয়ার্ড আছে তাদের সিনোনিম খুঁজতে বলেছে। কোশ্চেন সিক্স, এস্টাবলিশমেন্ট, এস্টাবলিশমেন্ট মানে প্রতিষ্ঠা। অপশন ডি ইজ দ্য রাইট আনসার, ফাউন্ডেশন। এস্টাবলিশমেন্ট মানে হচ্ছে প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা ফাউন্ডেশন। অপশন ডি ইজ দ্য রাইট আনসার। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, রাইচাসনেস, রাইচাসনেস ধার্মিকতা। অপশন এ ইজ দ্য রাইট আনসার, রিলিজিয়াসিটি, রাইচাসনেস ধার্মিকতা, রিলিজিয়াসিটি ইজ দ্য রাইট আনসার। রাইচাসনেস মানে ধার্মিকতা, রিলিজিয়াসিটি মানে হচ্ছে ধার্মিকতা। কোশ্চেন এইট, নেসেসিটি মানে প্রয়োজনীয়তা, নেসেসিটি মানে প্রয়োজনীয়তা। অপশন ডি ইজ দ্য রাইট আনসার, রিকোয়ারমেন্ট, নেসেসিটি মানে প্রয়োজনীয়তা, রিকোয়ারমেন্ট মানে হচ্ছে প্রয়োজনীয়তা। অপশন ডি ইজ দ্য রাইট আনসার। নেক্সট ডিরেকশন নাইন টু ইলেভেন, ফাইন্ড আউট দ্য সুটেবল অ্যান্টোনিমস ফর দ্য গিভেন ওয়ার্ডস, মানে একটা করে ওয়ার্ড আছে তাদের বিপরীত শব্দ খুঁজে রাখতে পারছে। কোশ্চেন নাইন, ইম্পেডিমেন্টস, ইম্পেডিমেন্টস মানে হচ্ছে প্রতিবন্ধকতা, ইম্পেডিমেন্টস মানে হচ্ছে প্রতিবন্ধকতা। বিপরীত শব্দ অ্যাসিস্ট্যান্স মানে সহায়তা, অ্যাসিস্ট্যান্স মানে হচ্ছে সহায়তা, মানে হচ্ছে প্রতিবন্ধকতার বিপরীত শব্দ সহায়তা। কোশ্চেন টেন, প্রসপারাস, প্রসপারাস মানে হচ্ছে সমৃদ্ধ, প্রসপারাস মানে সমৃদ্ধ। অপশন ডি ইজ দ্য রাইট আনসার, আনসাকসেসফুল, প্রসপারাস মানে সমৃদ্ধ, আনসাকসেসফুল ইজ দ্য রাইট আনসার। কোশ্চেন ইলেভেন, কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন মানে হচ্ছে নির্মাণ, ডিস্ট্রাকশন মানে হচ্ছে ধ্বংস, কনস্ট্রাকশন মানে হচ্ছে নির্মাণ, ডিস্ট্রাকশন মানে হচ্ছে ধ্বংস। ডিরেকশন টুয়েলভ টু ফিফটিন, দ্য ফলোয়িং সেন্টেন্সেস আর ডিভাইডেড ইন্টু ফোর পার্টস, মানে এখানে বারো তেরো চোদ্দো পনেরো এই চারটি সেন্টেন্সে প্রত্যেকটা সেন্টেন্সে চারটি করে ভাগ আছে। তারপর বলা আছে ফাইন্ড আউট দ্য পার্ট কন্টেনিং অ্যান এরর, এবং যে পার্টটিতে ভুল আছে সেই পার্টটি খুঁজে বার করতে বলেছে, এবং যদি ভুল না থাকে তাহলে কিন্তু অপশন ডি অর্থাৎ এরর করতে বলেছে, নো এরর। কোশ্চেন টুয়েলভ, নাইদার অফ দিস টু সার্টিফিকেটস সাপোর্ট ইউর ক্লেম টু দ্য ক্যান্ডিডেট, এখানে দেখো ভুলটা কোথায় আছে, পার্ট বিয়েতে ভুল আছে, ভুল কেন আছে দেখো, এখানে ভার্বটা ভুল আছে, সাপোর্টটা ভুল আছে, কেন ভুল আছে, নাইদার অফ দিস টু সার্টিফিকেটস, এই দুটো সার্টিফিকেটের কোনোটি নয়, কোনোটি মানে কি সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে সিঙ্গুলার সাবজেক্ট সবসময় সিঙ্গুলার ভার্ব চাই, তাহলে সাপোর্টটা শুধুমাত্র হয়ে যাবে সাপোর্টস, বুঝতে পারলে না, পারলে না, সাপোর্টটা শুধুমাত্র হয়ে যাবে সাপোর্টস। নেক্সট থার্টিন, গেট দিস আর্টিকেল বি পাবলিশড ইন টাইম, তো এখানে দেখো ভুলটা কি হবে, আমি এটা সংশোধন করতে পারিনি, আমি যে উত্তরটা দিয়েছিল বি সেটাই লিখেছি, বি পাবলিশড এখানে ভুল আছে, কিন্তু ভুল কোনটা আছে আমি ধরতে পারিনি, তো ধরতে না পারার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি খুবই দুঃখিত ধরতে না পারার জন্য, এটা আমি করতে পারিনি, তো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে হেল্প করে দেবে, ওকে। নেক্সট ফোরটিন, বলা আছেন হি ইজ সিনিয়র দ্যান মি হোয়েন সামবডি টকস অ্যাবাউট এক্সপিরিয়েন্স নো এরার, তো এখানে দেখো ভুল কোথায় আছে, সিনিয়রের পর দ্যান বসে না, সিনিয়রের পর টু বসে, ওকে, তাহলে সিনিয়রটা, সিনিয়রের পরে দ্যানটা উঠে যেয়ে টু বসবে। কোশ্চেন ফিফটিন, হ্যাড ইউ ওয়ার্কড হার্ড ইন দ্য এক্সামস ইউ উইল হ্যাভ পাসড উইথ গুড মার্কস, তো দেখো এখানে ভুলটা এইটা, এটাও আমি ধরতে পারিনি বন্ধুরা, বিশাল দুঃখিত, আমি দুঃখিত তোমাদের, এটা আমি ভুল ধরতে পারিনি, তোমরা ক্ষমা করে দেবে আমাকে, তো এই দুটি কোশ্চেনের আনসার তোমরা অবশ্যই আমাকে বলে দিও, তাহলে আমারও এটা ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে, ওকে, অবশ্যই বলে দিও কিন্তু, তো আর ক্ষমা করে দেবে আমি করতে পারিনি, তার জন্য ক্ষমা করে দেবে তোমরা অবশ্যই আমাকে। ডিরেকশন সিক্সটিন টু এইটিন, ফাইন্ড আউট দ্য সুটেবল অল্টারনেটিভ উইথ ইচ দ্য আন্ডারলাইন পোর্শন ইন দ্য গিভেন সেন্টেন্সেস ক্যান বি রিপ্লেসড, ষোলো সতেরো আঠেরো, এই তিনটি কোশ্চেনেতে তিনটি সেন্টেন্সে একটি করে আন্ডারলাইন আছে, ওই আন্ডারলাইন যুক্ত ওয়ার্ডটি উঠে গিয়ে অপশন থেকে ওয়ার্ড বসবে, তো যে ওয়ার্ডটি বসবে সেই ওয়ার্ডটি তোমাদের লিখতে বলেছে, পড়ছি কোশ্চেন সিক্সটিন,
উইল লুক ফরওয়ার্ড টু হিয়ারিং দ্য টেন্স অফ নেগোসিয়েশন ফ্রম দ্য তালিবান। তো এখানে দেখো হিয়ারিং টু হিয়ারিংয়ের তলে দাগ আছে, তো এটা উঠবে না, এটা যেমন আছে ঠিকই আছে। সুতরাং নো কারেকশন, অপশন ডি ইজ দ্য রাইট আনসার, অপশন ডি ইজ দ্য রাইট আনসার। নেক্সট 17, বিষ্ণই ওয়াজ পিকড ফ্রম অ্যান ইন্ডাস্ট্রিয়াল গোডাউন অ্যাট দ্য হিল স্টেশন। বিষ্ণই ওয়াজ পিকড ফ্রম অ্যান ইন্ডাস্ট্রিয়াল গোডাউন অ্যাট দ্য হিল স্টেশন। তো দেখো এখানে ওয়াজ পিকড বলা আছে, ওয়াজ পিকটা তারা আন্ডারলাইন করা আছে, ঠিকই আছে, এটা কোনো চেঞ্জ হবে না। সুতরাং নো কারেকশন, অপশন ডি ইজ দ্য রাইট আনসার। কোশ্চেন 18, দ্য ম্যান রিয়েলাইজড দ্যাট হি লেফট হিজ পাসপোর্ট অ্যাট হোম অ্যাজ হি অ্যাপ্রোচড দ্য ইউএস বর্ডার। দ্য ম্যান রিয়েলাইজ দ্যাট হি লেফট হিজ পাসপোর্ট, এখানে দেখো লেফটটা তলে দাগ আছে, লেফটটা উঠে যাবে, উঠে যাবে হ্যাড লেফট, ওকে পাস্ট পারফেক্ট টেন্স হবে হ্যাড লেফট। নেক্সট ডিরেকশন 19-21, ইন ইচ অফ দ্য কোশ্চেন্স গিভেন বিলো আ সেন্টেন্স ইজ গিভেন উইথ থ্রি ওয়ার্ডস ইন বোল্ড, চুজ দ্য অপশন হুইচ গিভস দ্য কারেক্ট সিকোয়েন্স অফ দিজ ওয়ার্ডস টু মেক দ্য সেন্টেন্স গ্রামাটিক্যালি অ্যান্ড কন্টেক্সচুয়ালি কারেক্ট। 19-20-21 এই তিনটি সেন্টেন্সে তিনটি পার্ট আছে, তিনটি পার্টের মধ্যে একটি করে বোল্ড ওয়ার্ড আছে, এই বোল্ড ওয়ার্ডগুলি নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে, স্থান পরিবর্তন করে সঠিক যে অপশনটা হবে সেটা করতে বলেছেন। তো দেখো প্রথমটা করলেই তোমরা বুঝতে পারবে। কোশ্চেন 19, দেখো দ্য ইউপি অর্ডিন্যান্স নট অনলি কনফ্লিক্ট, একটা বোল্ড ওয়ার্ড, নট অনলি কনফ্লিক্ট গ্রান্টেড ফান্ডামেন্টাল রাইটস বাট ইজ অলসো ইন ভায়োলেটস নেক্সট বোল্ড ওয়ার্ড উইথ এক্সিস্টিং মানে লাস্ট বোল্ড ওয়ার্ড পার্সোনাল লজ। তো এখানে হবে বিএসি, বিএসি চেঞ্জ হবে। তো চেঞ্জ হলে হয় কি, দেখো দ্য ইউপি অর্ডিন্যান্স নট অনলি, বি এর অপশন আসবে, নট অনলি ভায়োলেটস গ্রান্টেড ফান্ডামেন্টাল রাইটস বাট ইজ অলসো ইন কনফ্লিক্ট উইথ এক্সিস্টিং পার্সোনাল লজ। তো আনসারটা যেটা হবে আমি পুরোটা লিখে দিচ্ছি, তোমরা দেখে নেবে। দ্য ইউপি অর্ডিন্যান্স নট অনলি ভায়োলেটস গ্রান্টেড ফান্ডামেন্টাল রাইটস বাট ইজ অলসো ইন কনফ্লিক্ট উইথ এক্সিস্টিং পার্সোনাল লজ। এর মানেটাও আমি লিখে দিচ্ছি, ইউপি অধ্যাদেশ শুধু নিশ্চিত মৌলিক অধিকার লঙ্ঘন করে না, বরং বিদ্যমান ব্যক্তিগত আইনের সাথেও সাংঘর্ষিক। কোশ্চেন 20, দ্য সুপ্রিম কোর্ট হ্যাজ বিন আস্কিং স্টেটস টু রিজার্ভেশন কোয়ান্টিফাইবল ডাটা টু জাস্টিফাই দেয়ার লেভেলস অফ প্রডিউস। এখানে দেখো অপশন এ ইজ দ্য রাইট আনসার, কী হবে দেখো, দ্য সুপ্রিম কোর্ট হ্যাজ বিন আস্কিং স্টেট টু জাস্টিফাই হবে না, হ্যাঁ টু প্রডিউস হবে, টু প্রডিউস কোয়ান্টিফাইবল ডাটা টু জাস্টিফাই দেয়ার লেভেলস অফ রিজার্ভেশন। তো আনসারটা দেখো লিখে রেখেছি, দ্য সুপ্রিম কোর্ট হ্যাজ বিন আস্কিং স্টেট টু প্রডিউস কোয়ান্টিফাইবল ডাটা টু জাস্টিফাই দেয়ার লেভেলস অফ রিজার্ভেশন। তো মানে দেখো সুপ্রিম কোর্ট রাজ্যগুলিকে তাদের রিজার্ভেশনের মাত্রা ন্যায়সঙ্গত করার জন্য পরিমাপযোগ্য তথ্য তৈরি করতে বলেছে। কোশ্চেন 21, দ্য ডেফিসিট চেঞ্জেস ইন দ্য সেক্টর ব্রট ইন থ্রু দ্য থ্রি লজ হ্যাভ এগ্রিভেটেড দ্য ট্রাস্ট অ্যাব্রাপ্ট অফ দ্য গভর্নমেন্ট। এখানে দেখো অপশন এ ইজ দ্য রাইট আনসার, সিএবি। তাহলে যদি হয় তাহলে উত্তরটি কী হবে দেখো, দ্য অ্যাব্রাপ্ট চেঞ্জেস ইন দ্য সেক্টর ব্রট ইন থ্রু দ্য থ্রি লজ হ্যাভ এগ্রিভেটেড দ্য ট্রাস্ট ডেফিসিট অফ দ্য গভর্নমেন্ট। তো উত্তর আমি লিখে রেখেছি, দ্য অ্যাব্রাপ্ট চেঞ্জেস ইন দ্য সেক্টর ব্রট ইন থ্রু দ্য থ্রি লজ হ্যাভ এগ্রিভেটেড দ্য ট্রাস্ট ডেফিসিট অফ দ্য গভর্নমেন্ট। এর মানেটাও আমি লিখে রেখেছি, দেখো তিনটি আইনের মাধ্যমে আনা সেক্টরে আকস্মিক পরিবর্তন সরকারের আস্থার ঘাটতি বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা ডিরেকশন 22-30, রিড দ্য গিভেন প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুটেবল অল্টারনেটিভস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যেগুলো রেড লেটার আছে না, সরি রেড যেখানে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলোতে শূন্যস্থান ছিল 22-30 পর্যন্ত, সেই শূন্যস্থানগুলো আমি তুলে দিয়ে একদম ডাইরেক্ট ওয়ার্ডটা বসে দিচ্ছি, মানে যেটা আনসার হবে সেটা বসে দিচ্ছি। দেখো পড়ছি, রকেট সায়েন্স রিটেলিং মিনস দ্যাট রিটেলার শুড ইউজ দ্য ডাটা জেনারেটেড অ্যাট দেয়ার স্টোর টু আন্ডারস্ট্যান্ড কাস্টমার্স অ্যান্ড দেয়ার নিডস ডিপলি। রকেট সায়েন্স রিটেলিংয়ের অর্থ হলো খুচরো বিক্রেতাদের তাদের দোকানে উৎপাদিত ডেটা ব্যবহার করে গ্রাহক এবং তাদের চাহিদা গভীরভাবে বুঝতে হবে। দে নিড টু ডেভেলপ দ্য এবিলিটি টু রেসপন্ড টু দিস আন্ডারস্ট্যান্ডিং উইথ বেটার টেলার্ড অ্যাস্টরমেন্ট রিপ্লেসমেন্ট অফ দ্য হিটস অ্যান্ড টাইমলি মার্কস ডাউন অন হোয়াট ইজ লেফট ওভার অ্যান্ড এক্সিকিউট উইল স্পেশালি অ্যাট দ্য স্টোর্স। কি বুঝলে তোমরা? তো এখানে বলা আছে তাদের এই বোঝার প্রতি সাড়া দেওয়ার ক্ষমতা তৈরি করতে হবে, যাতে হিটগুলির ভালো উপযোগী ভান্ডার পুনরায় পূরণ করা যায় এবং যা বাকি থাকে তার উপর সময় মতো মার্কডাউন এবং বিশেষ করে দোকানে ভালোভাবে চালানো যায়। অ্যাটেন্ড টু ডাটা ইন একুরেসি অ্যান্ড প্লেসমেন্ট অফ প্রোডাক্টস উইথ ইন স্টোর। তো বলা আছে এখানে, হ্যাঁ ডেটার ভুলতা
এবং দোকানে পণ্য স্থাপনের জন্য উপস্থিত থাকুন। অ্যালাইন ইনসেন্টিভস উইথইন ইউর অর্গানাইজেশন অ্যান্ড ইন দ্য সাপ্লাই চেন, আপনার প্রতিষ্ঠানের মধ্যে এবং সাপ্লাই চেনের প্রণোদনাগুলিকে সারিবদ্ধ করুন। ইউজ টেকনোলজি জুডিশিয়াসলি অ্যান্ড পে অ্যাটেনশন টু এমার্জিং নিউ টেকনোলজিস হুজ ভ্যালু মাইট স্টিল নট বি অ্যাপারেন্ট। এখানে বলা আছে প্রযুক্তিকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন এবং উদীয়মান নতুন প্রযুক্তির দিকে মনোযোগ দিন যার মূল্য এখনও স্পষ্ট নাও হতে পারে। উই ফ্রিকোয়েন্টলি সি পারভার্স ইনসেন্টিভ মিস অ্যালাইনমেন্ট উইথ ইন অর্গানাইজেশন অ্যান্ড ইন দ্য সাপ্লাই চেন, এখানে বলা আছে আমরা প্রায়শই সংগঠনের মধ্যে এবং সাপ্লাই চেনের মধ্যে বিকৃত প্রণোদনা ভুল ব্যবস্থাপনা দেখতে পাই। বন্ধুরা দেখো ওয়ার্ডগুলি আমি লিখে রাখি। হ্যাঁ মানে সব আছে। দেখো রিটেলার্স মানে খুচরো বিক্রেতা, ডিপলি মানে গভীরভাবে, রেসপন্স মানে প্রতিক্রিয়া, রিপ্লেনিশমেন্ট মানে পুনরায় পূরণ করা, এক্সিকিউট মানে চালানো করা বা কার্যনির্বাহ করা, ইনএক্যুরেসি মানে হচ্ছে ভুলতা, জুডিশিয়াল মানে বিচারমূলকভাবে, পারভার্স মানে হচ্ছে বিকৃত, মিস অ্যালাইনমেন্ট মানে হচ্ছে মাত্রা। ওকে তো বন্ধুরা কোশ্চেনটি আমি নিয়েছি কর্মক্ষেত্র পেপার থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার ইমেল আইডি তোমরা দেখতে পাচ্ছ, তো অবশ্যই মেল করবে যদি কোথাও ফল্ট থাকে। তো বন্ধুরা যে দুটি কোশ্চেন আজকে আমরা পালো না, এরর কারেকশন তোমরা অবশ্যই কিন্তু করে দিও, এটা করতে পারিনি সত্যি আমি খুবই লজ্জাবোধ করছি এবং তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তো বন্ধুরা ক্ষমা করে দেবে অবশ্যই। তো বন্ধুরা এখানেই শেষ করলাম ভিডিও, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।